চলে এসেছি রান্নাঘরে। এখন বানাচ্ছি হচ্ছে চিকেন। আজকে আমি চিকেন বানাবো ঠিক করেছি। তো যাই হোক, প্রতিবার তো হাজব্যান্ডই রোববার দিন বানায়, কত বড় মাটনটা রোববার ওই বানিয়েছিল, তাই ভাবলাম আজকে আমি বানাই। তো চলো বানিয়ে ফেলি। রান্না হয়ে গেছে, এখানে পেঁয়াজ টমেটো আলু সব কাটা আছে, এখানে আদা রসুন রয়েছে, আর তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এই যে মশলাটা কষানো চলছে, সব পেঁয়াজ টমেটো আদা রসুন সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি। এই মশলাটা কষাচ্ছি, তেল ছাড়লেই আলুগুলো দিয়ে দেবো। এই যে আলু দিয়ে দিয়েছি, আলু কষানো চলছে। সন্ধ্যে স্পেশাল চিকেন কষানো চলছে, এখন কষিয়ে দিয়েছি, এবারে হতে থাক। এটা গরম গরম চিকেনের ঝোল আমার রেডি। তো এই যে বারান্দায় এসে গেছি। নলেন গুড়ের রসগোল্লা অনেকদিন ধরে খাওয়ার ইচ্ছে ছিল, তো চলো খাই। একটু চান টানও করা হয়ে গেছে, তো রান্না বান্নাও শেষ, তো চলো ওকে খাওয়াতে বসেছি চিকেনের ঝোল ভাত। এই যে চলো ওকে খাই দি, ছোট্ট বাচ্চাটা না। ভাত, এখানে চাটনি, আর এই যে চিকেনের ঝোল, আর দই আছে। গুড আফটারনুন। এই যে চা বিস্কুট নিয়ে বসে পড়েছি, আর এইদিকে তো যে বাবু চলো চাটা খাই। পালং পনির বানাচ্ছি, তেল গরম হয়ে গেছে, একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আর দিলাম হচ্ছে একটু আদা বাটা। ধনে গুঁড়ো দিলাম। পালং পনির বানানো চলছে। এই হলো আজকের ডিনার মেনু, রুটি আর পালং পনির, আর একটু তো চিকেন আছেই। চল এটা হয়ে যাক, ওটা সার্ভ করে দেবো।